এক ভালুক শহরে আক্রমণ করে। সে দেখতে অনেক বড় ছিল। ভালুকটি অনেক ক্ষুধার্ত ছিল। বড় ভালুকটি হিংস্র দানবের মতন খেতে থাকে। শহরে এসে হিংস্র ভালুক শহরে মানুষদের কোনো ক্ষতি করে না। ভালুকটি খালি খাবার খায়। শহরে একজন ভালো মানুষ আসে, হিংস্র ভালুকটিকে শান্ত করে হিংস্র ভালুকটিকে বোঝায় যে তোমার জায়গা জঙ্গলে, তুমি জঙ্গলে চলে যাও। তাই হিংস্র ভালুকটি শহরে থেকে জঙ্গলে চলে যায়। ইতি করে শহরের মানুষ খুশি হয়। হিংস্র ভালুকটিও বোঝে যে আমি যা শহরে করছি এইটা ঠিক না। এই কি আপনি এখনও লাইক সাবস্ক্রাইব করেন নাই?